নমস্কার বন্ধুরা, অনিন্দিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, পটাটো স্যান্ডউইচ। এই পটাটো স্যান্ডউইচ বানাতে কি কি উপকরণ ব্যবহার করেছি সেগুলো দেখে নিয়ে চলুন। নিয়েছি স্লাইস ব্রেড, সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে রেখেছি, 3 রকম বেল পেপার কুচিয়ে নিয়েছি, নিয়েছি বাটার, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, চিনি, নুন, সয়া সস, গ্রেট করা চিজ, ধনেপাতা কুচি আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। সবার প্রথমে স্যান্ডউইচের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 2 চামচ তেল। আমি সাদা তেল ইউজ করেছি। দিয়ে দিলাম 1/2 চামচ রসুন কুচি। এবার 1/2 চামচ আদা কুচি দিলাম। দিয়ে ভালো করে রসুন আদাটা ভালো করে ভেজে নেব। এবার দিলাম চেরা কাঁচা লঙ্কা 4টে। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পুরোটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এবার একে একে সব বেল পেপারগুলো দিয়ে দেব। গ্রিন বেল পেপার, ইয়েলো বেল পেপার, রেড বেল পেপার। আমি এগুলো হাফ করে কুচিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার বেল পেপারগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনি। নুন চিনি দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব, যাতে বেল পেপারগুলো একটু নরম হয়ে যায়। এবার দিয়ে দেব একটি টমেটো কুচোনো, 1 চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এতে এক্সট্রা কোনো লঙ্কা ব্যবহার করছি না, তাই গোলমরিচটা একটু বেশি দিয়েছি। এবার গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিলাম। আমি একটি আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম, পুরোটা দিয়ে দিয়েছি। এবার আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মোটামুটি মেশানো হয়ে গেছে। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি 1/2 চামচ সয়া সস। কুচনো ধনেপাতা দিলাম। যারা ধনেপাতা বেশি পছন্দ করেন বেশি দেবেন, আমি অল্প করে ধনেপাতা দিয়েছি। সব মশলাগুলো ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। রেডি হয়ে গেছে আলুর পুর। এবার আবার ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু ব্রাশ করে নিচ্ছি। একে একে ব্রেডগুলো ভেজে নেব। আমি 3টে স্যান্ডউইচ তৈরি করব, তার জন্য আমি 6টা ব্রেড ভেজে নেব। একটু লাল করে ব্রেডগুলো ভাজতে হবে। একে একে সব ব্রেডগুলো ঠিক এইভাবেই ভেজে নেব। ব্রেড ভাজা হয়ে গেছে। এবার আলুর পুরটা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ঠিক এইভাবে আলুর পুরটা দিয়ে দিতে হবে, ওপরে একটু মেলা ভাব করে। এবার ওপর থেকে চিজটা দিয়ে দেব। চিজটা যে যেমন পছন্দ করেন সেই মতো চিজটা দেবেন। যারা বেশি পছন্দ করেন বেশি দেবেন, যারা কম পছন্দ করেন কম দেবেন। এবার এর ওপর থেকে আরেকটি ব্রেড চাপিয়ে দেব। একে একে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আবার একটু ভালো করে ফ্রাই করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আবার 1 চামচ বাটার দিয়েছি। এবার পুর ভরা ব্রেডটা আমি বসিয়ে দিলাম।
ব্রেডটা আর একবার ভেজে নিলে ওপরে চিজ দেওয়াটা ভালো করে মেল্ট হয়ে যাবে, তার জন্য আর একবার ব্রেডটা ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা ভেজে নেব। বাচ্চাদের টিফিনে এই রকম যদি স্যান্ডউইচ দেওয়া হয় তাহলে বাচ্চারা ভীষণ পছন্দ করবে। মোটামুটি রেডি হয়ে গেছে পটাটো স্যান্ডউইচ। আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।